আমার ইউটিউব চ্যানেল বাঙালি ফুডে সবাইকে জানাই স্বাগতম। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি, আর সেটি হলো কীভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই চিকেন বিরিয়ানি বানাবে। আর রেসিপি জানতে হলে অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি 300 থেকে 350 মতো চিকেনের পিস নিয়ে নিয়েছি এবং সেগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর দিচ্ছি ঘরে তৈরি করে রাখা বিরিয়ানি মশলা। এরপর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এরপর দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা কিন্তু ফেটিয়ে নিয়েই তারপর দিতে হবে। এরপর দেবো হলুদ গুঁড়ো এবং এই সব উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিয়ে 1 থেকে 2 ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। এরপর আমরা বিরিয়ানির ভাতটা সিদ্ধ করার জন্য একটি হাঁড়িতে প্রথমে জল ফুটতে দিয়েছিলাম এবং তারপর বিরিয়ানির চালগুলো দিয়ে দিচ্ছি। তবে মনে রাখতে হবে আমরা চালটাকে 80 থেকে 90% মতো সিদ্ধ করব, কারণ তারপর দমে বসাবো, বাকিটা হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্টার অ্যানিস, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেবো তেজপাতা। এরপর এটাকে আমরা সিদ্ধ করতে দিয়ে দেবো। এরপর ভাতটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা ভাত থেকে ফ্যানটাকে আলাদা করে নিয়ে ভাতটাকে ঝরঝরে করার জন্য একটি থালাতে কিছুক্ষণের জন্য ছড়িয়ে হাওয়াতে রেখে দেব। এতে করে ভাতটা ঝরঝরে হয়ে যাবে। এরপর আমরা বিরিয়ানির আলুগুলোকে ভেজে নেব। প্রথমে আমরা কড়াইতে সর্ষের তেল দিয়েছি এবং তারপর কড়াইতে 80% মতো সিদ্ধ করে রাখা আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম এবং সেগুলোকে একে একে কড়াইতে ভাজার জন্য দিয়ে দেব। আমাদের আলুগুলো দেওয়া হয়ে গেছে এবং এগুলোকে ভালোভাবে ভেজে নেব, নিয়ে তুলে নেব। এরপর ওই কড়াইতে তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি 3 থেকে 4টে মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আপনাদের বিরিয়ানির পরিমাণ অনুযায়ী আপনারা আরেকটু বেশি বা কম ব্যবহার করবেন। তবে মনে রাখবেন বিরিয়ানি তৈরির জন্য এই পেঁয়াজ ভাজাটা একটি খুবই জরুরি উপকরণ। এরপর পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে আমরা তুলে রাখবো। এরপর আমরা বিরিয়ানির মাংসটা রান্না করে নেব এবং এর জন্য প্রথমে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এরপর দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, এবং তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। আমরা অল্প পরিমাণেই কুচানো পেঁয়াজ ব্যবহার করেছি, কারণ ম্যারিনেশনের সময় আমরা অলরেডি পেঁয়াজ বাটা ইউজ করেছিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে কড়াইতে দিয়ে দেবো। মাংসের যে মশলাগুলো ছিল সেগুলোকেও ভালোভাবে কড়াইতে দিয়ে দেবো। এরপর এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমাদের মাংসটা প্রায় কষানো হয়ে গেছে এবং এর মধ্যে আমরা অল্প পরিমাণে জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। আমরা একটু মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমরা তার মধ্যে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে ভালোভাবে
নেড়ে নেব। আমাদের মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমরা চিকেনগুলোকে তুলে নেব। এরপর আমরা বিরিয়ানিকে দমে বসানোর জন্য লেয়ারিং করব। প্রথমে আমরা একটি দস্তার গামলি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে ভালোভাবে ঘি লাগিয়ে দিচ্ছি। ঘিটা একটু বেশি পরিমাণে লাগিয়েছি যাতে করে ভাতটা পুড়ে না যায় আর টেস্টটাও ভালো হয়। এরপর আমরা প্রথমে এক লেয়ার ভাত দিয়ে দেব। আমাদের ভালোভাবে এক লেয়ার রাইস দেওয়া হয়ে গেছে। এরপর এর উপরে আমরা মাংসের পিসগুলো দিয়ে দেব। আমরা যেহেতু বাড়িতে বিরিয়ানি বানাচ্ছি তাই খুব বেশি বড় সাইজের মাংসের পিস আমরা ব্যবহার করিনি, মোটামুটি মাঝারি সাইজের মাংসের পিস ব্যবহার করেছি। আমাদের চিকেন পিসগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আমরা আরও একটা লেয়ার রাইস দিয়ে দেব। আমাদের ভালোভাবে রাইস দেওয়া হয়ে গেলে ওর উপরে আমরা ভেজে রাখা পেঁয়াজ অল্প পরিমাণে ছড়িয়ে দেব। তারপর দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি এর উপরে ছড়িয়ে দেবো। এরপর আরও অল্প পরিমাণে ভাত একটু ছড়িয়ে দেব। এরপর আমরা আলুগুলো দিয়ে দেবো একে একে। এবং যে অল্প পরিমাণে গ্রেভি আছে সেটাও দিয়ে দিয়েছি। এরপর আরও এক লেয়ার রাইস দিয়ে দেব। এবং তার উপরে ভেজে রাখা পেঁয়াজগুলো ভালোভাবে ছড়িয়ে দেবো। এরপর এর উপরে আমরা অল্প পরিমাণে ঘি ছড়িয়ে দেব। এরপর দেব কেওড়ার জল। তারপর দেব গোলাপ জল।
এরপর দেব মিঠে আতর। মিঠে আতরটা আমি অল্প পরিমাণে দিয়েছি। আপনারা যদি কেউ আতরের গন্ধ নিতে না পারেন তাহলে না দিলেও স্কিপ করতে পারেন। এরপর আমরা দুধে ভিজিয়ে রেখেছিলাম স্যাফরনগুলোকে। সেই স্যাফরন ভেজানো দুধটা লেয়ারিংয়ের উপরে ভালোভাবে ছড়িয়ে দেব। এরপর আমরা দমে বসানোর জন্য প্রথমে পাত্রতে যেহেতু ঢাকনা চাপা দেবো আর ভিতরের হাওয়া বাইরে যাতে বেরিয়ে না যায় তার জন্য আমরা প্রথমে মেখে রেখেছিলাম আটা, সেগুলোকে লাগিয়ে দিচ্ছি। এবং এরপর উপরে ঢাকনাটা চাপা দিয়ে দেবো। যেহেতু আমরা দমে বসাবো তাহলে ভিতরে স্মেলটা যাতে বাইরে না বেরোতে পারে, দমটা যাতে ভালোভাবে হয়, তাই আমরা আটা দিয়ে একদম এয়ার টাইট করে দিচ্ছি। এরপর আমরা 20 থেকে 25 মিনিটের জন্য দমে বসাবো। কিন্তু দমে বসানোর আগে আমি একটি চাটুর উপর বসিয়েছিলাম। চাটুটি একটু গরম হয়ে গেলে তারপর আমি বিরিয়ানির পাত্রটি বসিয়েছিলাম। আমরা 25 মিনিট পর ফিরে এলাম এবং এরপর হলো বিরিয়ানিটা আমরা খুলব ঢাকনাটি। আমাদের বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। এবং এটাকে আমরা চিকেন কষার সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে চিকেন চাপের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিডিও নোটিফিকেশান সবচেয়ে আগে পেতে হলে পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন।